হ্যালো ভিউয়ার্স, টিটিএস এর পক্ষ থেকে আমি তুহিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে একটি নতুন ইন্টারেস্টেড ভিডিও। আর আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এই যে পেট্রোল জেনারেটর, এই জেনারেটরের স্টার্টিং যে পয়েন্ট আছে, স্টার্টিং পয়েন্ট আমার এখানে ছিঁড়ে গেছিলো, কিভাবে আমি এখানে নতুন করে স্টার্টিং যে রশিটা আছে এই রশিটা কিভাবে আমি এখানে সেট করেছি, আপনারা খুব সহজে এই রশিটি সেট করে নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা এই কাজটি দেখে নিই। সো ভিউয়ার্স, এটি আছে আমাদের পুরাতন রশি, এটি ছিঁড়ে গেছে। এখন কিভাবে এটি পরিবর্তন করব আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা সর্বপ্রথম এখানে যে স্টার্টিং সাইডের যেটি টান দিতে হয় সেই পার্টটি আমরা এখন খুলে নিচ্ছি। আপনারা খুব সহজে খুলে নেবেন এবং ঘরে বসেই আপনারা এই কাজগুলি করতে পারবেন। এখন আমরা এটি খুলে নিয়ে আপনাদেরকে দেখাবো কত সহজে এই রশিটি স্টার্টিং রশিটি আপনারাও পরিবর্তন করতে পারবেন। তো আপনারাও দেখতে থাকুন। আমাদের খোলা প্রায় শেষ। এই যে দেখেন আমরা কত সহজে খুলে নিয়েছি। আমাদের এই রশিটি ছিঁড়ে গেছে, তবে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে নতুন রশি লাগানোর জন্য এই যে নতুন রশি, এই রশিটি আমি লাগাবো। তাহলে প্রথমে পুরাতন রশিটি খুলে নিয়েছি এবং ওখানে এই কেটে নিচ্ছি, পুরাতন রশিটি আমি কেটে নিচ্ছি। হ্যাঁ, আমার কাটা শেষ। এখন ঠিক একইভাবে আমার স্প্রিংটি একটু টান রেখে নতুন রশিটি আমার ওখানে পরিয়ে দিব। আর স্প্রিং না টান রাখলে আমার পরবর্তীতে এই রশিটি ভিতরে যাবে না। তো আপনারা দেখেন এখানে আমি নোজ প্লেয়ার দিয়ে আমি রশিটি বের করে নিচ্ছি এবং এই রশিটির মাথায় একটু গিরু দিয়ে রাখতে হবে, তা নাহলে রশিটি বের হয়ে আসবে। এটা আপনারা সবাই জানেন। ঠিক একই পদ্ধতিতে আপনারাও গিরু দিয়ে রাখবেন। এই দেখেন আমি সাইডে দিছি, স্প্রিংটি টেনে নিয়ে যাচ্ছে। আপনারাও ঠিক একটু টান দিয়ে রাখবেন। এই যে আমি দেখে নিচ্ছি আমার রশিটি কতটুক লাগবে। আমার এখানে যে টানের জন্য যে আমার নবটি আছে, নবটির ভিতরে আমি ঠিক একই পদ্ধতিতে রশির অপর প্রান্ত ঢুকিয়ে নিচ্ছি। আমি স্প্রিংটি ধরে রেখেছি। একইভাবে এই নবের মাথায়ও আমি গিরু দিয়ে রাখবো। আমার গিরু দেওয়া শেষ। ভিডিওর সুবিধার জন্য আমি গিরুটি দিয়ে নিচ্ছি। সো ভিউয়ার্স, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার থেকে আপনার কাছে আগে যায়। সো ভিউয়ার্স, এই যে দেখুন কত সহজে ইজিভাবে আমার এখানে যে হ্যান্ডেলটি লাগানো কমপ্লিট। এখন আমি লাগিয়ে নিব। আমি স্ক্রু লাগিয়ে নিচ্ছি। আমার জেনারেটর এটা আছে, এখানে দেখেন টাইগার একটি জেনারেটর। এখানে সেলফ সিস্টেম আছে এবং আমি হাত দিয়ে ম্যানুয়ালিভাবে টানে স্টার্ট দিতে পারবো। এটি আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি, 220 ভোল্ট 50 হার্টজ 2.5 কিলো জেনারেটর। এটি সব কিছু দেখাতে গেলে আমার অনেক সময় লাগবে, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আপনাদেরও বুঝতে কষ্ট হবে, অনেক সময় বিরক্ত লাগবে। তার জন্য আমি একটু সংক্ষেপে করে নিচ্ছি। এরপরে দেখাবো কিভাবে আমাদের এই তেলের ফিল্টার পরিবর্তন করতে হয় বা নতুন লাগাতে হয়। এই ট্যাঙ্কির সাথে আমাদের তেলের কোনো ফিল্টার ছিল না, বারবার এখানে স্টার্টিংয়ে সমস্যা করতেছিল। তাহলে আমি নতুন করে ফিল্টার লাগিয়ে নিব। এখান থেকে একটি লক আছে, লকটি আমি নোজ প্লাসের সাহায্যে খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি নতুন একটি এই ফিল্টারটি লাগিয়ে নেব। তার জন্য একটা আমার পাইপ লাগবে এক্সট্রা। আমি একটু হিট দিয়ে পাইপের সাথে ফিল্টারটি লাগিয়ে নিয়েছি এবং ফিল্টারে আমি তেলটি ভরে নিব, যাতে আমার ফিল্টারের ভিতর সহজেই তেলটি চলে যায়, না হলে স্টার্ট দিতে একটু দেরি লাগবে। এখন ইজিভাবে তেল ভরা শেষ, আমি ফিল্টারটি লাগিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক একইভাবে ফিল্টারটি লাগিয়ে নেবেন এবং ময়লা পড়লে ফিল্টারটি এভাবেই পরিবর্তন করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি এখন স্টার্ট দিয়ে দেখব যে আমার এই হ্যান্ডেলের যে রশিটি লাগিয়েছি সেটি ঠিকঠাক কাজ করছে কিনা। এখন আমি স্টার্ট দিয়েছি। হ্যাঁ, স্টার্ট হয়ে গেছে জেনারেটরটি। আপনারা হয়তো শুনতে পারছেন না, কিন্তু এই যে আমি মিটারে দেখানোর চেষ্টা করছি, মিটার আউটপুট ভোল্টেজ আমার ঠিকঠাক কাজ করছে। হ্যাঁ, আমার এখানে 220 আপ আছে ভোল্টেজ, আমি অ্যাডজাস্ট করে নেব। আপনারা তো দেখলেন কত সহজ পদ্ধতিতে আমি জেনারেটরের রশিটি পরিবর্তন করলাম। আপনারাও ঠিক একই পদ্ধতিতে
জেনারেটরের রশি পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।